জগ সুইচ, এটা ছাড়া কিন্তু ব্লেন্ডার অন হবে না। আমি অন করলাম, আর এখান থেকে আমার কন্ট্রোল সুইচ যেটা আছে 1 2 এগুলো আমি এখান থেকে দিচ্ছি, সেটা কোনোটাই কাজ করছে না। এখানে দেওয়া আছে মডেল নাম্বার হচ্ছে SB3008। এখানে ভোল্টেজ দেওয়া আছে 220 240 ভোল্ট 50 হার্টজ। এখানে পাওয়ার দেওয়া আছে 300 থেকে 350 ওয়াট। এখানে আছে ক্যাপাসিটি হচ্ছে 1.5 লিটার। একটু মাঝখানে উঁচা আছে, এখানে স্ক্রুড্রাইভার একটা আমরা নিজে বানিয়ে নিয়েছি। এখানে এই মাঝখান থেকে এটা কেটে দিয়েছি, এখানে গ্যাপে বসে গেলে তখন এটা খোলা যাবে। এছাড়া এটা খোলা কোনো অসম্ভব ব্যাপার হবে। ব্লেন্ডারটা চলতেছিল না, এখন এটাই পড়ে যাওয়াতে এটা নষ্ট হয়ে গেছে। এখন আমরা যদি এটা নতুন এটা কিনে দিই, ব্লেন্ডারটা ঠিক হয়ে যাবে। এই আমি সুইচটা খুলে ফেলে, আমাকে পুরো একবারে ছায়ের মতো হয়ে গেছে। এরকম একটা সুইচ লাগবে। আমি এখন এটাকে একটু টেস্ট করব, এটা কি আর কোনো প্রবলেম আছে কি না। আমি এখন এই দুইটা তার, যেহেতু এই দুইটা তার সুইচের, আমরা এখন এই দুইটা একসাথে করে দিয়ে আমরা আগে এই ব্লেন্ডারটা ঠিক আছে কি না আমি একটু চেক করে নেব। আমি এখন একটু টেস্ট করব, যেহেতু আমি এখানে তার আমি সুইচ এটা শর্ট করে দিয়েছি। আমি এখন লাইন দিয়ে আমরা সিরিজে চেক করব। এখন মার্কেটে দেখা হয়েছে এটা পাওয়া যায় না, আমি এখন এটাকে ডাইরেক্ট করে দিচ্ছি। ঠিক আছে।